আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকের ভিডিওতে আমরা যেটি জানবো সেটি হলো সম্মানিত সৌদি আরবে আকামা বানাতে চাইলে পরীক্ষায় পাশ করতেই হবে, কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আজকের পেশা হলো প্লাম্বিং এবং আজকের এই পেশাটি আজকের শেষ পর্ব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদেরকে এই তথ্যগুলি জানার জন্য ভিডিওটি এবং চ্যানেলটি শেয়ার করবেন। পাশাপাশি অনুরোধ থাকবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা শিক্ষামূলক ভিডিওগুলি দেখতে পারেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলি তুলে ধরতে পারেন। প্রথম হলো জেনারেল প্লাম্বার। প্লাম্বার, প্লাম্বার অ্যাসিস্ট্যান্ট, জেনারেল প্লাম্বিং মেকানিক, পাইপ অ্যান্ড টিউব লাইন ওয়ার্কার, পাইপ কলার, জেনারেল পাইপ কলার, নেটওয়ার্ক ডাগেট টেকনিশিয়ান, হোম প্লাম্বিং ফিক্সচার, প্লাম্বিং অ্যান্ড হিটিং টেকনিশিয়ান ইনস্টলার, জেনারেল পাইপ ইনস্টলার, প্লাম্বিং মেকানিক অ্যাসিস্ট্যান্ট, irrigation and sprinkler equipment mechanic, draftsman for plumbing and heating installation, plumbing and heating technician operation and maintenance, gas pipe installer, steam pipe plumber। এই ছিল আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।